বিগ আয়োজিত অনলাইন কুকিং কম্পিটিশনে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আমি আবেদা সুলতানা। আজকে আমি ঢাকার বিখ্যাত খাবার কাচ্চি রান্না করব। সেই মশলার পরিচয় দেখাচ্ছি: কাবাব চিলি, পোস্ত, কাজু বাদাম, স্টার মশলা, শাহি জিরা, কাঠবাদাম, বড় এলাচ, লং, দারচিনি, এলাচি কিছু, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, কিশমিশ, আলু বোখারা, তেজপাতা, জিরা, জয়তিন, এগুলো দিয়ে রান্না করব। এখন আমি সবগুলো একসাথে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করব। এই যে এখন আমার ব্লেন্ড হয়ে গেছে। কাচ্চির জন্য এরকম বড় বড় মাংসের টুকরা লাগবে। আমি 5 টুকরা নিয়েছি, আধা কেজির কম। যে মশলাগুলো আমি ব্লেন্ড করেছি সেটা 1 চামচ দেব। 1 চামচ গুঁড়া মরিচ, সাথে টক দই, 1 চামচ লবণ। এখন আমি সবগুলো একসাথে মাখাবো। এখন আমার মাখানো শেষ, 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। এখন আমি ভেজতে করার জন্য তেল দিব। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ ছেড়ে দিব। পেঁয়াজটা আমি লাল করব। এখন আমার ভেজটাটা হয়ে গেছে। এখন আমি আলু ছাড়বো। আলুগুলোর মধ্যে আমি জর্দা রং মেখে দিয়েছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো। এখন আমি গরুর মাংসটা ছেড়ে দিব। এতে আমি বেস্তা দিব কিছু, তেজপাতা, দারচিনি, এলাচি কিছু দিব, কিছু পরিমাণ পানি দিব, দিয়ে মাংসটা আমি সিদ্ধ করব। শাহি জিরা দিব পানিতে, গরম পানিতে, লবণ, দারচিনি, এলাচি দিব আর লবণ দিব, 2 চামচ লবণ দিব। পানিটা বলক আসলে আমি চাল ছেড়ে দিব। এখন আমি চাল দিব। চালটা সিদ্ধ হবে। চালটা এখন সিদ্ধ হয়ে গেছে, এরকম হলে ছেঁকে ফেলতে হবে। চালটা কিছু চাল ছড়িয়ে দিব, তারপরে এতে মাংস দিব। এখন আমি আলু দিব, তারপর এর উপর দিয়ে আবার পোলাও চাল দিব। এখন আমি বেরেস্তা এর উপর দিয়ে ছিটিয়ে দিব। এখন আমি জর্দা রং দিব উপর দিয়ে। এখন আমি ঘি দিব। এখন আমি গোলাপ জল দিব 1 চামচ, 1 চামচ কেওড়া জল দিব। আমি এখন একটু মাওয়া দিব। এখন আমি আটা দিয়েছি, এটা ঢেকে দিব। 1 ঘন্টায় দমে রাখতে হবে। এখন আমি ঢাকনাটা খুলে ফেলবো। 1 ঘন্টা হয়ে গেছে। এখন আমার কাচ্চিটা হয়ে গেছে। দেখেন কি সুন্দর গ্রান আসছে। এখন আমি কাচ্চিটা বাড়বো প্লেটে। আমার ঢাকা বিখ্যাত খাবার কাচ্চি রান্না হয়ে গেছে। এই খাবারটা রান্না করতে আমার 500 টাকা খরচ হয়েছে। 5 জন খেতে পারবে, 5 থেকে 6 জন খেতে পারবে। চাল লেগেছে আধা কেজি। প্রতিযোগীদের তৈরি সুন্দর সুন্দর রান্নার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। বিগের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।